এক দেশে ছিল এক ছোট পাখি, তার নাম টুনি। সে খুব বুদ্ধিমতী ও সাহসী ছিল। তার পাখা ছিল রঙিন, চোখ দুটো টকটকে লাল, আর সে গান গাইতে পারত অসাধারণ সুরে। সবাই তাকে ভালোবাসত। কিন্তু তার গানের সবচেয়ে বড় ভক্ত ছিল বনের এক বুড়ি ডাইনি, ডাইনি কালকেতু। ডাইনি কালকেতু একাকী থাকত কালো পাহাড়ের গুহায়। সে ছিল ভয়ানক শক্তিশালী, কিন্তু তার হৃদয় ছিল একাকিত্বের ছায়া। সে চিরকাল বেঁচে থাকতে চাইত, কিন্তু জানত তার জাদু বলে সেটা সম্ভব নয়। একমাত্র উপায় ছিল এক বুদ্ধিমান সুরেলা প্রাণীর হৃদয় ছুঁয়ে তার গানের জাদু নিজের মধ্যে টেনে নেওয়া। একদিন টুনি পাখি যখন তার বন্ধুদের সঙ্গে গান গাইছিল, হঠাৎ কালো মেঘ করে চারদিক অন্ধকার হয়ে গেল। বজ্র নেমে এলো আর ঝড় উঠল। ডাইনি কালকেতু তার ঝাড়ুতে চড়ে এসে টুনিকে তুলে নিয়ে গেল গুহার গভীরে। টুনি চোখ খুলে দেখল সে একটা বড় কালো ঘরে বন্দী। চারদিকে মোমবাতির আলো, দেয়ালে ঝুলছে নানারকম ড্রাই ফুল, হাড়গোড় আর জাদু বই। কালকেতু ধীরে ধীরে কাছে এসে বলল, তুমি গান গাও ছোট্ট পাখি, আমি তোমার সুর দিয়ে এক নতুন জীবন গড়ব। টুনি সাহস করে বলল, তুমি যদি আমাকে মুক্তি দাও আমি তোমার জন্য গাইব, কিন্তু জোর করে কিছু শোনা যায় না। ডাইনি একটু চমকে গেল। সে এমন বুদ্ধিদীপ্ত কথা খুব কম শুনেছে। মনে মনে ভাবল, এ পাখিটা স্রেফ সুন্দর না, খুব চালাকও। তাকে কিছুদিন নিজের কাছে রেখে দিল, খাওয়াত, গল্প করত। টুনি বুঝল কালকেতুর ভেতরে একটা শূন্যতা আছে। সে শুধু জাদু জানে, ভালোবাসা নয়। টুনি প্রতিদিন একটু একটু করে কালকেতুর সঙ্গে গল্প করতে লাগল। সে গান গাইত ছোট ছোট ছড়ায়, হাসিয়ে তুলত কালকেতুকে। ডাইনি ধীরে ধীরে বদলাতে লাগল। সে রান্না শেখে, ফুল চাষ করে, এমনকি একদিন বনের বাচ্চাদেরও ডাকল খেলতে। কিন্তু ডাইনির ভেতরের অন্ধকার তখনও পুরোপুরি মুছে লায়নি। এক রাতে সে চুপি চুপি বলল, টুনি, আমি যদি তোমার গানের সুর নিজের হৃদয়ে নিতে পারি, আমি অনন্তকাল বেঁচে থাকব। টুনি জানত যদি কালকেতু তার গানের আত্মা কেড়ে নেয় সে নিজেই মরে যাবে। কিন্তু সে আর পালাতে চায় না। সে চায় কালকেতু নিজেই বুঝুক, ভালোবাসা পাওয়া যায়, কেড়ে নেওয়া যায় না। টুনি এবার গোপনে প্ল্যান করল। একদিন বলল, আমি তোমার জন্য এমন গান গাইব যা আগে কেউ শোনেনি, কিন্তু তার জন্য দরকার চন্দ্রফুল আর ঝর্ণার জল। ডাইনি রাজি হয়ে গেল। তারা একসঙ্গে বনে বেরিয়ে পড়ল। পথে পথে টুনি নানা প্রাণীকে বলল, একটু পর আমাদের সবাইকে মিলে গান গাইতে হবে। আমি সুর ধরলে তোমরা বাজনা বাজাবে। ডাইনি কিছুই বুঝতে পারল না। সে শুধু ভাবছে এই গানেই তার অমরত্ব। সব প্রস্তুতি শেষে এক পূর্ণিমার রাতে টুনি গান শুরু করল। গানটা ছিল প্রেম, দয়া, বন্ধুত্ব আর মুক্তির। তার সুরে বনের পাখি, খরগোশ, বানর, হরিণ সবাই যোগ দিল। চারপাশে এক আশ্চর্য আলো ছড়িয়ে পড়ল। ডাইনি হঠাৎ থেমে গেল। তার চোখে পানি। সে হঠাৎ বুঝতে পারল, এই ভালোবাসা, এই বন্ধুত্বই তো চিরজীবনের আসল মানে। সে হাঁটু গেড়ে বসে পড়ল আর বলল, টুনি, আমি ভুল করেছিলাম। আমি শুধু বাঁচতে চাইনি, আমি ভালোবাসা চেয়েছিলাম। তুমি আমাকে সেটা শিখিয়েছ। টুনি তার মাথায় ঠোকর মেরে বলল, তোমার হৃদয়েই আসল জাদু। এখন তুমি চাইলে বদলাতে পারো। সেই রাতেই কালকেতু তার জাদুর বই, ঝাড়ু আর সব কালো জিনিস নদীতে ভাসিয়ে দিল। সে এখন আর ডাইনি নয়, সে হল দিদিমা কালু। সে টুনির সঙ্গে বনের মাঝে এক ছোট্ট কুটিরে থাকে। শিশুদের গল্প শোনায়, ফুল তোলে আর মধু বানায়। টুনি আবার মুক্ত, কিন্তু সে কালুর সঙ্গে থেকে যায়, কারণ সে জানে কারো জীবনে যদি তুমি আলো দিতে পারো সেটা তোমার নিজের জীবনেরও আলো।